Assalamualaikum. It's Dhaka from Pohela. Hello guys, this is Wasek. Welcome to YouTube channel WATEFALLS Vlogs. আশা করি আপনাদের সবার আমার ইন্ট্রোটা ভালোই লাগছে। যদি ইন্ট্রোটা ভালো লাগে তাহলে প্লিজ এই ভিডিওটায় 800টা লাইক করে দেন, কারণ এই ভিডিওর জন্য অনেক বেশি কষ্ট করতে হয়েছে। তো এতক্ষণে তো বুঝেই গেলেন আজকে আমি কই যাচ্ছি আর কি করব। সো এর জন্য স্টার্ট করি আজকের ব্লগটা। বাসা থেকে বের হলাম, এখন বাজে সকাল 8:10। এরকম সকাল সকাল অনেক দিন পর ব্লগ, বাট রাস্তাঘাটের অবস্থা দেখে বোঝা যাচ্ছে না এখন সকাল 8টা। নর্মালি আমি ঘুম থেকে উঠি 12টার পরে, কারণ আমি রাতে এডিট করি বা রাতে মুভি দেখি যে কোনো একটা। এর জন্য আমার লেট করে ঘুমানো হয়, লেট করে ঘুম থেকে ওঠা হয়। আমার যাওয়ার ইচ্ছা ছিল অন্য একটা জায়গায়, বাট ফাহিম ভাইয়ের জন্য যাচ্ছে এখানে। আমার যেখানে ইচ্ছা সেখানে আরও কয়েকদিন পরে যাব, বাট আজকে যেটাই যাচ্ছি ওখানে ফাহিম ভাই আগেও গেছিলো। ফাহিম ভাই বলছে অনেক সুন্দর, এর জন্য আবার যাওয়া, না হলে কিন্তু যেতাম না। ভাইয়া সাইড তো সাইড সাইড সাইড। ও ও ও ও ও ও এখন বাজে 8:24। ওয়াও, ফাহিম ভাই এখনো নামে নাই। এই তো বের হয়ে গেলাম। এখন সবার ফার্স্টে যে কাজ সেটা হচ্ছে তেল নেওয়া, কারণ আজকে আসা যাওয়ায় 100 কিলো থেকে একটু কম হবে, বাট তাও অনেক দূর। সো বাইকে তেল নিয়ে নিই, এরপর মাঝখানে এক জায়গায় ব্রেক নিব, কারণ চা খাবো। মাত্র জিসি ক্রস করলাম, সামনে খুলছি। এই সামনের ব্যাগেটা বেশি প্রবলেম করতেছে, এটা শুধু আমার সামনের দিকে চলে আসতেছে। আচ্ছা, এই একটা প্রবলেম, মানুষ যেদিকে রাস্তা পার হয় তার উল্টা দিকে তাকায় কেন হাঁটায়? এটা হচ্ছে এখানের মোড়। এই মোড় ক্রস করলাম। এই সিটি গেট দিয়ে বের হয়ে গেলাম। আচ্ছা, অনেকে বলে বায়েজিদ লিং রোড কোথায়? এই ব্রিজ থেকে নেমেই ডান পাশে হচ্ছে বায়েজিদ লিং রোড। আর যদি কেউ টল রোড দিয়ে আসে, বের হয়ে জাস্ট রাস্তাটা ক্রস করে এই গলি। এই এখানে দাঁড়ালাম। গো প্লে, এটাই খেলার জিনিস। হ্যাঁ, এটা হচ্ছে এই রোড, এই রোডটা দিয়ে যায় কুমিরা ঘাট। হ্যাঁ,
এখন ড্রোন ফ্লাই করব। সো এখন ড্রোন শট 1 2 3 গো। Stay high for the most of time. Meet a stranger, jump right in your car. Waking up on your sofa next to half-filled bottles from last night. I don't even know where we are. I'm naked and I don't know you. But if you wanna go sometime, if you wanna leave this town, baby, I'm lost, I'm fading now. Baby, I'm lost, I'm fading now. Tell me if you wanna go sometime. Yeah, we could be alone tonight. Baby, I'm lost, I'm fading now. Baby, I'm lost, I'm fading now. চলে আসলাম ছোট দরগা। এই বাম পাশ দিয়ে যাব। আমরা যাব আজকে সহস্রধারা। আমি চিনি না, এটা ফাইম ভাই চিনে। ওকে, দেন বাইকটা রেখে অল্প একটু নাকি আবার হাঁটাহাঁটিও আছে, হেঁটে হেঁটে দেন ঝর্ণার ওখানে যেতে হবে। হ্যাঁ, সো বাইকটা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই ছিল। আর একটু আগে এক জায়গায় নামছিলাম চা খাওয়ার জন্য, বাট চা খাই নাই, অনেক বেশি গরম। স্প্রিট খাইলাম দুজনে দুইটা। যারা আমার মতো চিনে না ওরা জীবনেও খুঁজে পাবে না। সো যারা এখানে আসতে চায় তারা আসার আগে একটু সাবধান, মানে প্লেসটা জেনে দেন আসা উচিত। কারণ আমি যদি হতাম তাহলে আমি জীবনও চিনতাম না, কারণ এটা অনেক কেমন জানি প্লেসগুলা। অফরোড অফরোড অফরোডিং অফরোড চলে এসেছে। আমরা এখন অফরোড ও মারে। তাহলে আর কথা হচ্ছে একদম ওখানে গিয়ে বাইকটা রাখার পরে, কারণ এখন রাস্তাও খারাপ, আমি বাইক চালাই, কথাবার্তা না বলি। এই আসলাম, এখন আমার বাইকটা পার্ক করা। এখান থেকে এখন হেঁটে হেঁটে যাবো। এখান থেকে প্রায় 1 কিলো, বলো না? 1 কিলো যেতে বেশি কি 1 কিলো? হাঁটতে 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 এদিক দিয়ে টুপটুপ করে ঘাম যখন পড়বে তখন বুঝবা। ওকে, সো আমরা এখন যাব সহস্রধারা ঝর্ণা, যেটা প্রায় 100 ফিটের উপর উচ্চতা। আর তুমি প্রথমে বলছিলা যে ঝর্ণাটা একেবারেই সুন্দর না। ভিডিওতে দেখলাম ঝর্ণা আমার একদমই ভালো লাগে নাই। আমার ভালো লাগছে সুপ্তধারা, যেটা ওটা আমার সুপ্তধারা যাওয়ার ইচ্ছা ছিল, বাট ফাইম ভাই বললো না যাবে না এটাতে। লাস্টে আবার রাজি হলো, দেন আবার বললাম যে না, ফাইম ভাই যেহেতু বললো সহস্রধারা, এর জন্য এটা যাচ্ছি। বাট সুপ্তধারায় যাব কবে কবে বলে দেবো না, হায়াত মাহুত তো আছে মানুষের। এখন নেক্সট প্ল্যান করো। এখন আমার মোর দেন বেটার হলো যে আমরা যে একটা প্ল্যান করছিলাম লাস্টে, ওই যে কোনটা সাকিবের, ওটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো যাবো, ওই জায়গাটাতেও যাওয়া দরকার। আচ্ছা, ফাহিম ভাই আমাকে এটাও বলছিল এখানে অনেক লেক আছে, আমি বোট রাইড করতে পারবো, হ্যান করতে পারবো, ত্যান করতে পারবো, হাজারও কথা বলছে। আমার এখানে আসার ইচ্ছে ছিল যে ঝর্ণাটা যে ভিউ, ওখানে ড্রোন ফ্লাই করার জন্য পারফেক্ট একটা প্লেস। আর বোটে যখন চড়বো অ্যাক্টিভ ট্র্যাক অন করে দিব, বোটটা চালাবো, ড্রোন আমাদের চারপাশে ঘুরবে। সো ওইটা সিনেমাটিক যদি কাজ করি হিউজ পরিমাণে জোস হবে। ওই তো ঝর্ণা আপনার পাই গেছি, এই তো ঝর্ণা একটা। আমি এখানে কুকুরগুলো নাকি টুরিস্টদের সাথে পিছে পিছে যায় একদম, এটাও নাকি ঝর্ণা পর্যন্ত যাবে। এখন দেখি। এই আচ্ছা, আমি একদমই হাঁটাহাঁটি করতে পারি না, হাঁটাহাঁটি আমি করিও না তেমন একটা, বাইক কেনার পর তো একদমই না। আর অনেক রোদ, আর হাঁটাহাঁটি নাকি অনেক 1 কিলোরও বেশি। পেছনে একটা ব্যাগ নিয়ে হাঁটাহাঁটি করা কষ্ট। ওকে, হাঁটা স্টার্ট করছি আমরা 4 মিনিট 50 সেকেন্ড। ভিডিও হচ্ছে যে মানে হাঁটা 4 মিনিট 50 সেকেন্ড ধরে হাঁটেই আমার অবস্থা খারাপ। ফাইম ভাই সেই কখন থেকে বলতেছে শুধু চলে আসছি, বাট আচ্ছা নাম বন্ধ নাই। পাহাড়ি পথ 1 কিলোমিটার হাঁটতে তো হবেই। তারপরে আর যে রোদ, তারপরে 2 দিন নাকি বৃষ্টি হয় নাই, এর জন্য রাস্তাঘাট নাকি ভালো, নাহলে নাকি রাস্তা আরও খারাপ হইতো। পেছনেও কয়েকটা পাহাড়, সামনেও পাহাড়, আমরা পাহাড়ের মাঝখান দিয়ে হাঁটতেছি।
এটা সহস্রধারা পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির লিমিটেড, যারা এটা হচ্ছে যে ধরো এটা এলজিডির অর্থায়নে বা বিদেশি অর্থায়নে করা হয়, এটা একটা সমিতি। এটার উপকারিতা হলো যে এখানে যে বাঁধটা দেওয়া হয়েছে, পাহাড়ের যে পানিটা জমা হয় ঝর্ণার, শুষ্ক মৌসুমে এখানে চাষাবাদ করার জন্য এই পানিগুলো খুব দরকার হয়, আর মাছ চাষও করা হয়। উপরে যাবো? হ্যাঁ উপরে যাবো। আর এটা দেখাতে চাই, এটা হলো যে সেই অনেক পুরনো, এদিক দিয়ে নাকি গ্যাস উঠে। এই এটা এরকমই, এখন উপর উঠতে হবে, উপর অনেকগুলো সিঁড়ি। তো এখন এই লোকেশনে ড্রোন ফ্লাই করা হচ্ছে এই পুরো এরিয়াটার। দেন ঝর্ণা যেতে হবে বোট এটা করে, বোট এটা করে। এই ঝর্ণা কোন দিকে? ঝর্ণা পূর্ব দিকে, ভিতরে পূর্ব দিকে যাওয়া আসা 40 টাকা। ওকে, তো এই বোটে করে আমরা যাব। এই এখন আমরা বোটে, আমি আর আমি একটু ছেড়ে ভয় লাগতেছিলাম না কেন? এই আমাদের পিছনে এই ঝর্ণা, এই কারণ গাছ বুঝে, আমি যতটুকু জানি এই পিছনে ঝর্ণা চলে আসছি। ড্রোনটা একদম নিচে দিয়ে আসতেছে, আমার সেই ভয় লাগতেছে। চলে আসছি আমরা সহস্রধারা ঝর্ণা, সীতাকুণ্ড ছোট দরগার হাট। আচ্ছা, এখন আমরা পানিতে নামবো। আমি আর ফাহিম ভাই, যার জন্য এই ক্যামেরাটা আমি ব্যাগে ঢুকে ফেলবো, কারণ এটা নিয়ে পানিতে নামাও যাবে না, কিছু করা যাবে না। আর এই ঝর্ণাটা নিয়ে যা দেখাইতে হয় সব ড্রোন শটে। From last night, I don't even know where we are. I'm naked and I don't know yet. But if you wanna go sometime, if you wanna leave this town, baby, I'm lost, I'm fading now. Baby, I'm lost, I'm fading now. Tell me if you wanna go sometime. Yeah, we could be alone tonight. Baby, I'm lost, I'm fading now. Baby, I'm lost, I'm fading now. হ্যালো, এখন এটা হচ্ছে আমার পিছনে, এটাই হচ্ছে সহস্রধারা। আমার কাছে গোপ্রো নাই, যার জন্য কখনো ঝর্ণার ভিতরে কখনোই শুট করে নাই, ফার্স্ট টাইম। বাট ঝর্ণার পানিগুলো এত জোরে পড়ে, এখানে এখন আমি আর পাইম ভাই ছাড়া কেউই নাই। পানির প্রেসারে 120 ফুট না 150 ফুট পানির প্রেসারে কান ধরে যাচ্ছে, কান একদম বুলেটের মতো পড়ে এগুলা। আজকের ভিডিওতে আমার 800 লাইক। 800 লাইক, আমি 500 লাইক। আমার 800 লাইক এই ভিডিওতে, প্লিজ 800, প্লিজ প্লিজ। আর ফাহিম ভাই 500। আমার যদি 500 হয় তাহলে আমরা কোথায় যাবো? কোথায় যেতে পারি? যাই না, যাবো, ড্রোন নিয়ে যাবো, ড্রোন নিয়ে যাবো। 800 লাইক হলেই আমি আমার নেক্সট ভিডিও আপলোড করে দেবো। আমারও ড্রোনে Do it just to make me feel. Can I
just escape for a moment, trying everything to make me heal. You and I thought we had a deal. If I have you, I'm not lonely. But if you wanna go sometime, if you wanna leave this town, baby, এই গোসল করা শেষ, এখন আমরা চলে যাব আমি আর ফাইম ভাই। আর অনেক খিদা লাগছে, এখন প্রায় দুপুর, আমরা সকাল আমি তো বের হই 4টার একটু পর করেই। আর যা বললাম এই ভিডিওতে প্লিজ 800টা লাইক, শুধু 800। যদি 800টা লাইক হয় তাহলে এখানে যে আরেকটা ঝর্ণা আছে ওটাতেও যাব। আর হ্যাঁ, এই লুঙ্গি ম্যানের একটা চ্যানেল আছে নবরস, আমি চ্যানেলের লিঙ্কটা নিচে ডিসক্রিপশানে দিয়ে দিব, ঘুরে আসবেন। যদি ভালো লাগে প্লিজ ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চট্টগ্রাম থেকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ চাটগাঁয়া যারা আছেন ওনারা সাপোর্ট করবেন, তো আপনারা সাপোর্ট করবেন, ইনশাল্লাহ ভালো ভালো কিছু জিনিস উপহার দেবো। এবং নেক্সট আমাদের যে টার্গেট, আমরা অনেকগুলো জেলা উপজেলায় হবে। তো এখন আমি আর ফাইম ভাই চলে যাই, আর দেখা হচ্ছে বাসায়। এতটুকুই ছিল আজকের ব্লগটা সীতাকুণ্ডে, এটা আমার ফার্স্ট টাইম। এরপরে সীতাকুণ্ডতে কমপক্ষে আরও 2টা ব্লগ আসবে, সেম জায়গা নিয়ে না, আরও 2টা আলাদা আলাদা প্লেস আছে যেগুলোতে আমরা যাব। এর জন্য যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আপনাদের জন্য আরও ভালো ভালো ব্লগ আসবে ইনশাল্লাহ। সো আজকের মতো এই ভিডিওটা এতটুকুই। ওয়াসেক এখন আসে, বাই বাই, টেক কেয়ার।